ওয়েলকাম স্টুডেন্টস। তো আগের দিনে তো কোর্স থ্রির যে ইউনিট ফার্স্ট ইউনিটের ফার্স্ট হাফের ফার্স্ট ইউনিটে যে আমরা শর্ট কোয়েশ্চেন অর্থাৎ 2 নম্বরের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমি তোমাদেরকে একটু চেষ্টা করছি যে কিছু নোটস আকারে এই যে 5 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেইগুলো একটু দেখিয়ে দেওয়ার। যদিও এইগুলো সম্পর্কে আগে আমি বিস্তারিত আলোচনা করেছি, তবে এটা নোটস আকারে দেয়া উচিত বলে আমার মনে হয়েছে, তাই আমি দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ফার্স্টের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে শিখনের প্রকৃতি। এখানে বলা হচ্ছে যে শিখন একটি জটিল প্রক্রিয়া। আমরা জানি সাধারণত যে খুব সহজভাবেই কিন্তু শিখন সম্ভব হয় না। তার জন্য তার একটা উদ্দেশ্য থাকা দরকার। তার ভালো করে শিখতে গেলে অনুশীলন করার দরকার, তোমার সঠিক মানসিকতা থাকার দরকার, তোমার মোটিভেশন দরকার। সেই জন্য শিখন একটি কি সাধারণ প্রক্রিয়া নয়, এটি একটি জটিল প্রক্রিয়া। তাই এই শিখনের এই জটিল প্রক্রিয়াটাকে বুঝতে গেলে আমাদের কি করতে হবে না, তার প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমাদেরকে দেখতে হবে। তাই এখানে বলা হয়েছে যে শিখন একটি জীবনব্যাপী বিকাশমূলক ধারাবাহিক প্রক্রিয়া। অর্থাৎ ব্যক্তির জন্ম থেকে আমৃত্যু পর্যন্ত শিখন ধারাবাহিকভাবে চলতে থাকে। অর্থাৎ যে কোনো একটা বয়স পর্যন্ত শিখন থেমে যাবে সেটা কিন্তু ব্যাপার নয়, তাই তো। এবং এই শিখনে যত তুমি শিখবে তত তোমার শিখন যত হবে তত তোমার বিকাশ লাভও কিন্তু তত ঘটবে। তারপরে এখানে বলা হচ্ছে শিখন একটি উদ্দেশ্য না থাকলে কোনো কাজই কিন্তু তুমি সফল হবে না। সেই কারণেই যখন তুমি কিছু শিখতে যাচ্ছ, তখন তোমার নির্দিষ্ট একটা লক্ষ্য বা উদ্দেশ্য থাকতেই হবে। এই লক্ষ্য বা উদ্দেশ্য থাকার কারণে কি হয় না, ব্যক্তি নতুন শিখনের তাগিদ অনুভব করতে পারে। সেই লক্ষ্য বা উদ্দেশ্য যদি স্থির হয়, তুমি যদি তোমার লক্ষ্যে স্থির থাকো, সেই লক্ষ্যটা যদি তোমার একদম পারফেক্ট হয়, তাহলে কি হবে না, তাহলেই তোমার সেই শিখনটা আরও বেশি কি হবে, তাড়াতাড়ি সম্ভব হবে। বলছে শিখন একটি অনুশীলন নির্ভর প্রক্রিয়া, মানে অনুশীলন ছাড়া শিখন সম্ভব নয়। যদিও এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম ঘটে, যেমন ধরো কোনো একটা কাজ, এটা আমি প্রথমেই বলে দিচ্ছি যে প্রথমেই যে বললাম যে অনুশীলন ছাড়া শিখন সম্ভব নয়। অর্থাৎ ধরো যে কোনো একটা কাজ তুমি শিখে ফেলেছো, ধরো তুমি সাইকেল চালাতে জানো, ধরো তোমার শিখনটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, তারপরেও কি তুমি সাইকেল চালানো প্র্যাকটিস করবে? ধরো তুমি সাইকেল চালানোর অভিজ্ঞতাও হয়ে গেছে 2 বছর 4 বছর, তারপরেও কি তুমি সাইকেল চালানো অনুশীলন করবে, না তুমি সাইকেল চালানো ভুলে যাবে? সেই জন্য কোনো ক্ষেত্রে কিন্তু শিখনটা অনুশীলন নির্ভর নাও হতে পারে। কিন্তু এখানে যখন নতুন কিছু শিখতে যাবে, তখন তোমার অনুশীলনের মাত্রাটা কিন্তু বাড়াতে হবে। যত তুমি অনুশীলনের মাত্রা বাড়াবে তত তোমার শিখনটা তত বাড়বে। বোঝা গেল? এবারে বলছে যে শিখন একটি সর্বজনীন ও নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, তাই তো। এখানে শিখন সর্বজনীন বলতে সমগ্র জীবজগতের সমস্ত ক্ষেত্রেই ঘটতে থাকে। সেখানে কোনো লিঙ্গভেদ নেই, বা কোনো জাতিভেদ নেই, সেখানে কোনো দেশভেদ নেই, বা সেখানে কোনো সমাজভেদ নেই। এই ধরনের মানে শিখন সবাই কিন্তু শিখতে পারে। সেই জন্য বলা হচ্ছে যে শিখন হচ্ছে সর্বজনীন প্রক্রিয়া। এবার বলছে শিখন আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। শিখনের ফলে কি হয় না, নতুন আচরণ অবশ্যই তৈরি হতে পারে। ধরো তোমার কোনো কিছু শেখার আগে যেরকম আচরণ ছিল, তুমি কিছু শেখার পরে তোমার আচরণের পরিবর্তন অবশ্যই হবে। যত অভিজ্ঞতা তোমার হবে তত তোমার আচরণের পরিবর্তন অবশ্যই দেখা দেবে। তার ফলে কি হয় না, পুরনো আচরণও তোমার কিন্তু পরিবর্তন, কিন্তু সেই পরিবর্তনটা কিন্তু সম্পূর্ণভাবে স্থায়ী নাও হতে পারে। বোঝা গেল? এবার বলছে শিখন অভিযোজনমূলক প্রক্রিয়া। এখানে বলছে এই পরিবর্তনশীল পরিবেশে মানুষকে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। যদি তোমার সঠিক শিখন তোমার মধ্যে থাকে, এই শিখনই কী পারে না, শিখন আমাদের নানান সমস্যা থেকে কী করতে পারে, সমাধান করে সেই পরিবেশে অভিযোজন করতে সাহায্য করে। এখানে বলা হচ্ছে যে শিখন প্রেষণা নির্ভর প্রক্রিয়া। প্রেষণা কী জিনিস না, প্রেষণা এমন একটা প্রক্রিয়া যা মানুষকে উদ্দেশ্যের সঙ্গে আচরণ করতে উদ্বুদ্ধ করে। তাই যথাযথ প্রেষণা যদি থাকে, যদি তুমি সেই কাজটার প্রতি তোমার মোটিভেশনটা ঠিক থাকে, তাহলেই তোমার কিন্তু সেই শিখনটা তত তাড়াতাড়ি দ্রুত সম্ভব হবে। যে শিখন একটি স্থায়ী পরিবর্তনের প্রক্রিয়া, মানে শিখনের মাধ্যমে মানুষের আচরণের কী হয়, স্থায়ী পরিবর্তন হয়, যা তার পুরো সমাজ জীবনে কিন্তু পরিলক্ষিত করা যায়। এবার শিখন একটি ব্যক্তি নির্ভর প্রক্রিয়া,
না ব্যক্তি বিশেষে শিখন বিভিন্ন, ধরো আমি একটা শিখতে যে টাইমটা লাগে, হ্যাঁ, তোমার হয়তো শিখতে তার থেকে কম টাইম বা বেশি টাইমও লাগতে পারে। ওই জন্য বলা যায় শিখন একটি ব্যক্তি নির্ভর প্রক্রিয়া, ব্যক্তি বিশেষে শিখন বিভিন্ন প্রকার হয়। তাই তোমার মনের মধ্যে যত সেলফ অ্যাক্টিভিটি থাকবে, অর্থাৎ আত্মসক্রিয়তা যত থাকবে, ততই তোমার শিখনটা তত দ্রুত সম্ভব হবে। এবার যে শিখন অভিজ্ঞতার পুনর্গঠন ভিত্তিক প্রক্রিয়া, মানে শিখনের সাহায্যে যে নতুন অভিজ্ঞতা তো অবশ্যই হয়, সেই যে অভিজ্ঞতাটা অর্জন করা হয় সেই রকমই পুরনো আচরণেরও কিন্তু পরিবর্তনের মাধ্যমে সেই অভিজ্ঞতার পুনর্গঠন সম্ভব হয়। অতএব আমরা এই 5 নম্বরের প্রশ্নের জন্য এইটুকু অংশ কিন্তু লিখতেই পারি। তাই এখানে বলা হচ্ছে যে শিখনকে আমরা যেমন ধরো প্রক্রিয়াগত এই শিখনের বৈশিষ্ট্য আলোচনা করার সময় আমি বলেছিলাম যে শিখনকে প্রক্রিয়াগতভাবে বা ফলাফলগতভাবে দুরকমভাবেই কিন্তু এর বৈশিষ্ট্য বা প্রকৃতি লক্ষ্য করা যায়। সেই জন্য থেকে এখানে বলছে যে শিখন প্রক্রিয়ার প্রভাবে শিখনের ফলটা কিন্তু পাওয়া যায়, অর্থাৎ শিখনের প্রক্রিয়া যত হবে তখনই তুমি শিখনের ফলে তোমার কী হলো সেটা তুমি বুঝতে পারবে। তাই এই শিখন প্রক্রিয়াটা হচ্ছে স্বাধীন এবং শিখনের ফলাফল হচ্ছে নির্ভরশীল। ধন্যবাদ।